মা মাছের ঝোলটা দারুণ টেস্টি আছে, এইভাবেই তো রোজ বানাতে পারো, তাহলে খাওয়া নিয়ে আর কোনো ঝামেলা হয় না। হ্যাঁ ঝামেলা হয় না তো, দারুণ খেতে হয়। জানিস ছোটবেলায় মাছের ঝোলটাকে আমি কি বলতাম? কি বলতে মা? তোর দিদা যেদিনকে এই মাছের ঝোলটা বানাতো আমি বলতাম ও আজকে ওষুধ মাছের ঝোল হয়েছে। মা এরম নামে কেন ডাকতে? দাঁড়া রান্নাটা আগে বলিনি কিভাবে করেছি, বলছি তারপরে। এটা কি বাটলে? জিরে? হ্যাঁ, কাঁচকলা আলু হলুদ জলে ভিজিয়ে রেখে কিছুটা জিরে বেটে নিয়ে অল্প মেথি শুকনো খোলায় ভেজে নিয়ে বেটে নিয়েছি। আর এটা কি আদা বাটা? হ্যাঁ, আর কিছুটা আদাও ভালো করে বেটে নিয়েছি। এই রান্নাটা না ফলি মাছ দিয়ে দুর্দান্ত লাগে। ফলি মাছ আজকে বাজারে পাইনি, তাই দেশি পার্শে আনার কথা ছিল, দেশি পার্শেও পাইনি। বাবা যে বললো এটাই পার্শে মাছ। এটা চীনা পার্শে। ও, এটা চীন দেশের মাছ? না না, এগুলো চীন থেকে আসেনি, এটাকে চীনা পার্শেই বলে। মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। আমি মাঝে মাঝে সময় আজকে গন্ধই পাইনি। গন্ধ পাবি কি করে? সারাদিনের মধ্যে কতবার তুই ফ্রিজ খুলে বরফ নিয়ে খেলা করিস বলতো আমাকে? মা আর করবো না। হ্যাঁ মনে থাকে জানো। তারপরে বাকি মাছ ভাজার তেলে মেথি আর তেজপাতা ফোড়ন দিয়ে কেটে রাখা আলু কাঁচকলা ভালো করে নুন দিয়ে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে জিরে বাটা আর 1/4 চামচ মেথি বাটা। তারপরে কাঁচা লঙ্কা আর হলুদ দিলে? হ্যাঁ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে ঝোলটা ফুটে গেলে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছ। সবার লাস্টে কি দে? ঘি? হ্যাঁ ঘি দিলাম, কথা তো বেরোচ্ছেই না গলা দিয়ে। বিকেল বেলা বাবার সাথে ডাক্তার আঙ্কেলের কাছে যাবি। মা তুমি বলো এটা কেন তুমি ওষুধ মাছ বলতে? ছোটবেলায় শরীর খারাপ হলে মুখে একদম রুচি থাকতো না, তখন মা এরকম ভাবে ঝোলটা রান্না করে দিত। আর তুমি সব ভাত খেয়ে নিতে? হ্যাঁ সব ভাত খেয়ে নিতাম, তুমিও এখন সব ভাত খেয়ে নেবে, ঠিক আছে? হ্যাঁ মা, ঝোলটা যা টেস্টি হয়েছে আমি সব ভাত খেয়ে নেবো। মা তুমি মাঝে মধ্যে এরকমই ঝোল বানাবে। ঠিক আছে বানিয়ে দেবো, টাটা বলে দাও। টাটা।